everyone, Assalamualaikum. আমি Mariam and welcome to my channel. So আজকে আমরা এসেছি গাগার বাসায়। আপনারা অনেকেই বলবেন গাগাকে। গাগা হচ্ছে আমার খালামণি। তো ওদের বাসায় একটি নতুন ফ্রিজ এসেছে। সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। সো এটাই হচ্ছে সেই ডাবল ডোরের ফ্রিজটা আর এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নরমাল। এবং এই ফ্রিজটা যখন আপনি সামনে আসবেন তখন এই ফ্রিজটা জানান দিবে যে তার সামনে কোনো মানুষ আছে। আর এই ফ্রিজটার একটা সুন্দর জিনিস সেটা হচ্ছে ভেতর থেকে আপনার ঠান্ডা পানিটা খেতে হবে না, আপনি ফ্রিজটা না খুলেই পানিটা খেতে পারবেন। সো কিভাবে পানিটা খেতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। সো এই ফ্রিজটা থেকে এইভাবেই আপনারা পানি পেতে পারেন। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে ফ্রিজের ভেতরটা দেখাবো। ফ্রিজের ভেতরে কিন্তু অনেক সুন্দর স্পেস আছে, অনেক সুন্দর ফ্রিজটা, ভেতরেও অনেক সুন্দর এবং বাহির থেকেও অনেক সুন্দর লাগছে। আর আপনারা এখান থেকে পানিটা দিয়ে খেতে পারবেন। আর ফ্রিজের ভেতরে অনেকখানি স্পেস আছে। এই ছিল আমার ভিডিওটা। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এটা আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি আপনাদের সামনে হাজির হব আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।